নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি মোটিভেশনাল কাহিনী। দুই বন্ধু ছিল যারা সমুদ্রে যেত, শঙ্খ কুড়াতো আর তাই বিক্রি করে তারা টাকা উপার্জন করত। একদিন দুই বন্ধু শঙ্খ কুড়াতে গেল সমুদ্রে। যাওয়ার পর প্রথম বন্ধু বড় একটি শঙ্খ পেল, দ্বিতীয় বন্ধু তা দেখতে পেল। দ্বিতীয় বন্ধু মনে মনে ভাবল, সে বড় একটি শঙ্খ পেয়েছে, আমি যদি বড় শঙ্খ না পাই তাহলে সে আমার থেকে বেশি টাকা উপার্জন করে নেবে। তাই সে বড় শঙ্খ খুঁজতে শুরু করলো। সে অনেক চেষ্টা করলো, অনেক পরিশ্রম করলো, কিন্তু বড় শঙ্খ কোথাও পেল না। আর সে বড় শঙ্খর লোভে তার হাতে যে ছোট ছোট শঙ্খগুলো আসছিল সেগুলো সে ছুঁড়ে ফেলে দিতে লাগলো। এভাবে সকাল থেকে দুপুর হয়ে গেল, দুপুর থেকে রাত হয়ে গেল, কিন্তু সে বড় শঙ্খ পেল না। আর তাকে শেষে খালি হাতেই ফিরতে হলো। অন্যদিকে যে প্রথম বন্ধু ছিল সে একটি বড় শঙ্খ পেয়েছিল, আর তার কাছে যে ছোট ছোট শঙ্খ আসছিল সেগুলো সে গুছিয়ে নিয়েছিল। তারপর যখন রাত হয়ে গেল, তারা দুইজন সেই শঙ্খ বিক্রি করতে গেল বাজারে। বাজারে বিক্রি করতে যাওয়ার পর দেখতে পেল প্রথম বন্ধু বড় যে শঙ্খটি পেয়েছিল তার জন্য সে 1000 টাকা পেল, আর যে ছোট ছোট শঙ্খগুলি গুছিয়ে নিয়েছিল তার জন্য সে পেল 3000 টাকা। এ দেখার পর দ্বিতীয় বন্ধু ভাবল, আমি যদি আমার কাছে আসা ছোট ছোট শঙ্খগুলি গুছিয়ে নিয়ে আসতাম তাহলে এর থেকে আমি বেশি টাকা অর্জন করতে পারতাম। তখন প্রথম বন্ধু বলল, বন্ধু, তুমি যে ছোট ছোট শঙ্খগুলি ছুঁড়ে ফেলে দিচ্ছিলে আমি সেইগুলোই গুছিয়ে নিয়ে এসেছি, আর তার জন্যই আমি এখন পেয়েছি 3000 টাকা। এই কথা শোনার পর দ্বিতীয় বন্ধু আরো নিরাশ হয়ে গেল। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী থেকে আমরা কি শিখতে পারি যে আমাদের জীবনে কখনো কখনো এমন হয়, আমরা বড় বড় সুযোগের আশায় ছোট ছোট সুযোগগুলিকে হাতছাড়া করে দিই, যা কখনোই ঠিক না। আসলে এই জীবনে আসা ছোট ছোট সুযোগগুলিকে কাজে লাগান, দেখবেন এই ছোট ছোট সুযোগগুলি আপনাকে বড় কোনো সফলতা এনে দেবে। তাই জীবনে যখনই ছোট সুযোগই আসুক তখন ছোট সুযোগগুলিকেই আগে ব্যবহারের চেষ্টা করুন, দেখবেন সফলতা অবশ্যই আসবে। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি। আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।